আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ইউজদার হয়ে থাকেন, আপনি অবশ্যই ফোনে খেয়াল করে দেখেছেন এই ধরনের ঘড়ি। কোথাও অ্যালার্ম লেখা আছে, কোথাও ক্লক লেখা আছে বা এ জাতীয় কিছু। কিন্তু এর কাজ কি শুধুমাত্র অ্যালার্ম দেওয়া বা ঘুম থেকে ওঠার জন্য রিমাইন্ডার দেওয়া তা কিন্তু নয়। এর অনেক কাজ আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার পুরো বিষয়টাই ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি নতুন করে ভাবতে শুরু করবেন। তো বন্ধুরা, চলুন বকবক করব না, ভিডিওটা শুরু করা যাক। নতুন নতুন ভিডিও পেতে এখান থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করেই পাশে থাকা বেল বাটনটি চেপে এখান থেকে অল নোটিফিকেশন অল বাজিয়ে রাখুন, যাতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আমরা কিন্তু অনেকেই ম্যাক্সিমাম ফোনে ক্লক ব্যবহার করে থাকি সাধারণত অ্যালার্ম দেওয়ার জন্য বা টাইম দেখার জন্য। কিন্তু এই ক্লকের ভিতরেই কিন্তু অনেক ধরনের সেটিংস রয়েছে যা আমরা অনেকেই করতে পারি না। তো এখানে প্রথমে দেখুন রয়েছে টাইমার। এখানে দেখুন রয়েছে ঘন্টা, মিনিট, তারপর সেকেন্ড। ধরুন আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন বা মার্ক তৈরি করবেন বা রান করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে টাইমার সেট করতে পারবেন আর এখান থেকে প্লে করে দিতে পারবেন। তাহলে কি দেখুন, নির্দিষ্ট টাইমের মধ্যে আপনাকে কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে। যদি আপনি কাজটা কমপ্লিট করতে পারেন এবং যে সাকসেসের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন, সেখানে কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে টাইমটার মধ্যে আপনি বুঝতে পারবেন। তারপরে দেখুন স্টপ ওয়াচ। এক্ষেত্রে কি হবে, ধরুন কোনো একটা কাজ করতে আপনার কতটা টাইম লাগছে বা সেটা কিন্তু খুব এখান থেকে আপনি বুঝতে পারবেন। তো এর উপর যখন আপনি ক্লিক করে দিবেন, এখানে দেখুন সময়টা কিন্তু অলরেডি চলে যাচ্ছে আর কতক্ষণ লাগছে সেটা বুঝতে পারবেন। এবারে হয়তো কোনো একটা আপনার টার্গেট থাকতে পারে যে বাই স্টেপ করতে হয় কোনো একটা টার্গেট। তো এখান থেকে হতে পারে 3টি স্টেপ বা 4টি স্টেপ বা 5টি স্টেপ। সেক্ষেত্রে কিন্তু প্রতিটা স্টেপ বাই স্টেপ আপনি এখান থেকে করে নিতে পারবেন। প্রথম স্টেপ এটা, দ্বিতীয় স্টেপ এটা, তৃতীয় স্টেপ এটা, এভাবেই কিন্তু আপনি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এরপর এখানে দেখুন ওয়ার্ড ক্লক হচ্ছে, ধরুন আপনি কোনো এক কান্ট্রিতে বসবাস করেন, যে কান্ট্রিতে বর্তমানে আপনি আছেন সেই কান্ট্রির সাথে আপনার কান্ট্রির টাইমের কোনো ধরনের মিল নেই, সেখানে কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে উপরে যে প্লাস আইকন আছে সেই প্লাস আইকনে ক্লিক করে আপনার কান্ট্রিটার নাম এখান থেকে আপনি কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। অথবা উপরে রয়েছে সার্চ আইকন, সেই সার্চ আইকনে আপনার কান্ট্রির যে দেশে আপনি বসবাস করেন সেই দেশের টাইমটা যদি এখানে সার্চ করে দেন, অবশ্যই আপনার কান্ট্রি আপনার দেশের টাইম অথবা আপনি বর্তমানে যেই দেশে বসবাস করতেছেন সেই দেশের সাথে কতটুকু পার্থক্য হয়েছে সেটা কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই বুঝতে পারবেন। তারপর এখানে দেখুন রয়েছে অ্যালার্মে আমরা সাধারণত কী করি, এখানে দেখুন রয়েছে সেটিংস। এখানে সেটিংস হচ্ছে দেখুন ফিল টু স্নজ। এখানে যদি অবশ্যই আপনি এই সেটিংসটা যদি অন করে দেন, ধরুন আপনি 5টা বাজে একটা অ্যালার্ম দিয়েছেন, এখানে যদি 5টা বাজে যদি আপনি অ্যালার্মটা যে দিয়েছেন এখানে যদি আপনি কোনো ধরনের মিনিট সেট না করেন, অবশ্যই কিন্তু অ্যালার্মটা চলতে থাকবে। যদি মিনিট সেট করে দেন, সেই মিনিটের পরে অ্যালার্মটা বন্ধ হয়ে যাবে। অলরেডি এখানে কিন্তু এই জন্যই কিন্তু এর অপশনটা অন করতে হবে। পর এখানে দেখুন ফিজিক্যালি কে ফাংশন। এই ফিজিক্যালি কে ফাংশনে যখন ক্লিক করবেন, এখানে দেখুন ডিসমিস দ্য অ্যালার্ম। অবশ্যই ডিসমিস দ্য অ্যালার্ম করবেন, কারণ ডিসমিস অ্যালার্ম যদি আপনি করে দেন, আপনার ফোনে যদি কোনো অ্যালার্ম বাজে, তখন আপনি যদি জাস্ট শুধু আপনার ফোনে থাকা পাওয়ার বাটনে ক্লিক করে দেবেন, অটোমেটিক্যালি আপনার অ্যালার্মটা বন্ধ হয়ে যাবে। এর জন্যই আপনি ডিসমিস দ্য অ্যালার্মটা করে দিবেন। তারপর আমরা সাধারণত অ্যালার্ম সেট করার জন্য এই প্লাস আইকনে যখন ক্লিক করি, এখানে তো আমরা অ্যালার্ম এভাবে সেট করি। তারপর এখান থেকে কিন্তু আপনি প্রত্যেক দিন অ্যালার্ম সেট করতে পারবেন। এভাবে প্রত্যেক দিন এভরিডে করে দিতে পারবেন, অথবা আপনার পছন্দের মতো টাইম আপনি পছন্দের মতো যেটা আপনার ইম্পর্টেন্ট দিন, সেখানে ইম্পর্টেন্ট দিনটাও কিন্তু এখান থেকে খুব সহজেই সেট করতে পারবেন সেই টাইমের অনুযায়ী। তারপর এখান থেকে অ্যালার্ট মোড করতে পারবেন বা রিংটোন তৈরি করতে পারবেন। এখান থেকে রিংটোনটা ডিউটিফুল রিংটোন করতে পারবেন। স্নোজ টাইম সেটা তো আমি বললামই, এভাবেই কিন্তু আপনি খুব সহজেই করে নিতে পারবেন। তারপর এখান থেকে কাজ শেষ হয়ে গেলে এখান থেকে ডান করে দিবেন। অলরেডি সেটিংস কাজ শেষ। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। আশা করব ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক উপকার আসবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অদমের এই ভিডিওটার মধ্যে একটা লাইক করে দেবেন। নিচেই থাকবে কমেন্ট বক্স, আপনার মতামত জানাতে বলবেন না। এরকম ভিডিও বানালে আপনাদের আরও উপকার আসতে পারে। তো ধন্যবাদ সবাইকে এই সাথে থাকার জন্য।